আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন তান্দুরি রেসিপি। আমি এখানে 16টি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি এবং ওই অনুপাতেই আমি চিকেন ম্যারিনেশনটা করে নেব। আপনারা চাইলে কম বেশি অনুপাতে করতে পারেন। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি 500 গ্রাম। কিন্তু চিকেন লেগ পিসগুলো একটু বেশি পরিমাণে নিয়েছি, সেহেতু ম্যারিনেশন ক্ষেত্রে মশলাটা একটু বেশি লাগবে। 4 টেবিল স্পুনের মতো আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। টু টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন কেচাপ। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো 3 টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো ধনিয়া গুঁড়ো, 3 টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো এবং 3 টেবিল স্পুনের মতো গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুনের মতো জায়ফলের গুঁড়ো। আমি এখানে 2টি লেবুর রস নিয়ে নিয়েছি। এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিব। এটাতে ইউজ করব আমি আচারের তেল, কারণ আচারের তেলটি দিলে স্মেলটা খুব ভালো আসে, খেতেও খুব মজা লাগে। ভালো করে মিক্সড করে নেব। এতে দিয়ে দিচ্ছি চিকেনগুলো এবং ভালো করে ম্যারিনেশন করে আমি এটাকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দেব। আমার ম্যারিনেশন ভালো করে হয়ে গিয়েছে। বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 30 থেকে 35 মিনিটস বেক করে নেব। চিকেনগুলো হয়ে গিয়েছে, খুবই জুসি এবং ইয়াম্মি ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করবেন।